এগুলো বিক্রি করছি 20,000 টাকা পিস। 20,000 টাকা। হ্যাঁ এই সাইজেরই প্রায়। এই সাইজের মনে করেন আপনি 3 মাস বয়স এগুলো বাচ্চাটা বিক্রি করে কমসে কম 10,000 টাকা। এটা ব্ল্যাক বেঙ্গল ছাগল, এটা কিন্তু বাচ্চা হয়েছে 2টা, দেখেন আপনি বাচ্চা দেখেন। এখন যার নাকি পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে তারই ভাই ফার্ম করা, আর ঘাস না থাকলে বোধ ভাই ফার্ম করলে বোধ ভাই লস হবে আপনার। ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা মানিকগঞ্জের হাটিপাড়াতে একটি চমৎকার ছাগলের খামারে এসেছি। ছাগল দেখার জন্য ঘুরে ঘুরে দেখব, আপনাদেরকেও দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ছাগল কিন্তু রয়েছে, ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল রয়েছে, ক্রস জাতের ছাগল রয়েছে। তার পাশাপাশি উদ্যোক্তা যিনি রয়েছেন তিনি আরও কয়েক ধরনের ছাগল পালন করে আসছে দীর্ঘদিন যাবৎ। আমরা কথা বলার চেষ্টা করেছি, তার সাথে জানার চেষ্টা করেছি এই যে এত ছাগল পালন করা হচ্ছে সেখান থেকে আসলে ভবিষ্যৎ কেমন দেখেন, মাসে কেমন খরচ ওনার যাচ্ছে, এখানে লোকজন কাজকর্ম করছে, তারা কিভাবে আসলে সেগুলো দেখাশোনা করছেন, এই ব্যাপারগুলো আমরা জানাবো। এবং এই যে এত সুন্দর পরিবেশে পিছনে একটা শেড উনি তৈরি করেছে, সেটাও কিন্তু খুবই চমৎকার, বিশাল একটি শেড তৈরি করার চেষ্টা উনি করেছেন। আমরা এই ব্যাপারে ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। ছাগলের বাচ্চা এটা বয়স কত দিন? এটা বয়স হলো 1 সপ্তাহ। 1 সপ্তাহ। হ্যাঁ। কি জাতের এটা? এটা আমাদের করস ছাগলের বাচ্চা। এটা করস। হ্যাঁ। আমরা তো আপনি এখানে দেখলাম যে ব্ল্যাক বেঙ্গল রয়েছে এবং আর এটা উন্নত একটু পাড়া দেখানো হয়েছে, এই জন্য বাচ্চাটা আরো সুন্দর হয়েছে। এই যে একত্রে যে ভাই ব্ল্যাক বেঙ্গল বা আরো অন্য জাতের আসলে ছাগল পালন করেন, ক্রস তো মানে বেশি হয়ে যায়, একটা রিস্ক থাকে না? না না, এটা কোনো সমস্যা নাই। এটা আপনি ব্ল্যাক বেঙ্গল বা করস ছাগল এগুলো উন্নত পাড়া দেখালে কি ভাই, আসলে ব্ল্যাক বেঙ্গল ছাগলে তো আপনি বাচ্চার আপনার মান কম, বাচ্চার আপনার দাম কম হয়। আর এর যেমন আপনার কান টান ভালো হয়েছে, করস হয়েছে, বাচ্চার আপনার মান ভালো, বাজারজাত অনেক ঠিক আছে, বেশি দামে বিক্রি করুন যায়। আপনার একটা হাটে যখন আপনি ছাগল নিয়ে যাবেন, একটা ব্ল্যাক বেঙ্গল নিয়ে গেলেন, একটা ক্রস জাতের ছাগল নিয়ে গেলেন, মানে কোনটার চাহিদা বেশি থাকবে? ভাই একটা ক্রস জাতের বাচ্চা মনে করেন ভালো কোয়ালিটি হইলে বোধহয় 10,000 12,000 টাকা বিক্রি করুন যায়। আর একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল মনে করেন ওইগুলি আপনি 3,000 3,500 টাকা, এটা আপনার এর বেশি দিলেও নেয় না। ওইটা তার মানে কি, মানে প্রফিটটা কোথায়? ক্রসে? ক্রসটা ভালো। হ্যাঁ, আমাদের দেশে তো আপনার ব্ল্যাক বেঙ্গলের চাহিদা বেশি, অন্য খামারি যারা আছে তারা বলে থাকে। ভাই ব্ল্যাক বেঙ্গলের চাহিদা ঠিক আছে, কিন্তু এর তো বাচ্চার ভাই কোনো মান কম, ঠিক আছে, বাচ্চার তো দাম বেশি যায় না। আর করস ছাগলের বাচ্চা এগুলি হাটে নিলেও বেশি বিক্রি করুন যায়, বা ফার্ম থেকে নিলে বোধ অনেক মানে বেশি রেটে বিক্রি করুন যায়। এই যে একটা বাচ্চা হয়েছে দেখেন আপনার, এই বাচ্চাটার বয়স মাত্র এই যে একটা বাচ্চা দেখেন কত বাদী বাচ্চা। এটা মাত্র হলাম আপনার 20 দিন কর বাচ্চা। এটা কি ক্রস? করস এটা। হ্যাঁ, মাত্র আপনি 20 দিন কর বাচ্চা। এই বাচ্চাটা মনে করেন আপনি 3 মাস বয়স এগুলো বাচ্চাটা বিক্রি করে কমসে কম 10,000 টাকা। দেখছেন কত বাদী বাচ্চা এটা। আর ব্ল্যাক বেঙ্গল ছাগলের তো আপনার বাচ্চা হয় ছোট, ঠিক আছে, বাচ্চার আপনার দাম কম হয় ওইগুলি। মানে ক্রস যাতে টাকা বেশি আয় করা যায়। টাকা বেশি আয় করা যায়। হ্যাঁ। ছাগল রয়েছে কতগুলো আপনার এখন? ছাগল আপনি মোটামুটি এখন হলাম 80টার উপর আছে। 80টা। কি কি জাতের আছে এখন? এগুলি আপনার বিভিন্ন করস আছে, হরিয়ানা করস বা শিরোহী করস, তোতাপুরি করস, ব্ল্যাক বেঙ্গল আছে, সব কিছু মিলাই ঝিলেন আছে। আচ্ছা, আমরা তো দেখলাম যে বাচ্চা অনেকগুলো হয়েছে এবং শেডও অনেক সুন্দর একটা আপনি তৈরি করছেন, চমৎকার একটি শেড। 80টার মতো ছাগল, বাচ্চা টাচ্চা সব সহ? না, বাচ্চা ছাড়া 80টা। বাচ্চা ছাড়া। তো শেডে আপনার ছাগল পালা যাবে কতগুলো? ছাগল আমার ঘরে আপনি 300 পালা যাবে। 300 ছাগল? হ্যাঁ। কেমন খরচ হয়েছে এটা তৈরি করতে? ঘরে মোটামুটি আপনার 4 লাখ টাকার মতন খরচ হয়েছে। 4 লাখ? হ্যাঁ। ছাগল পালেন টোটাল কত বছর যাবে? ছাগল আপনার হলো 5 বছর। 5 বছর? হ্যাঁ। এই যে 5 বছর যাবত ছাগল পালন করছেন ভাই, মানে কি মনে হচ্ছে এই ছাগল? না, ছাগল আসলে আপনি খারাপ না, ভালো, ঠিক আছে। আমার আরেকটা ফার্ম আছে, ওই ফার্মে ছাগল আছে, ঠিক আছে, ওই জায়গায় থেকে আপনার এই জায়গায় না আপনি বিক্রি করি। মানে আরেক জায়গায় আরেকটা আছে? হ্যাঁ। মানুষ তো অনেকেই বলে যে ভাই ছাগল পালন করে দিন দিন দেউলিয়া হয়ে যাচ্ছে, মানে শুধু লস হচ্ছে, তারা এটা বলে থাকে। আসলে ভাই আপনার ছাগল আপনার লস হয় কাদের, যারা নাকি হাটে থেকে বিভিন্ন জায়গায় থেকে সংগ্রহ করে ছাগল আনে, তাদের ছাগল আপনি হলাম টিকে না, ওই ক্ষেত্রে আপনি ঠিক আছে লস হইতে পারে। তো আপনার হলাম এই যেমন 5 বছর ধরে ব্যবসাটা হলাম করবার লাগছি, যদি লস হইতো তাহলে তো ভাই মনে করেন অনেক আগে বাদ দিতাম। যেমন এই দেখেন, এটা কিন্তু ব্ল্যাক বেঙ্গল ছাগল। এটা ব্ল্যাক বেঙ্গল ছাগল, এটা কিন্তু বাচ্চা হয়েছে 2টা, দেখেন আপনি বাচ্চা দেখেন, আমরা আপনি করস করাইছি। এটা কিন্তু বাচ্চা কিন্তু আপনি ব্ল্যাক বেঙ্গল কিন্তু হয় নাকি, দেখেন ওর মা কিন্তু ব্ল্যাক বেঙ্গল, কান ছোট, বাচ্চা আপনি করস বানাইছি। এটা আমরা মনে করেন একটু পাঠা একটু ভালো দেখাইলে বোধহয় বাচ্চা আপনি হলাম করস আসবে। আপনার
একটা ছাগল থেকে যদি আপনার 20,000 টাকা আসে, তাহলে আপনি 5টা ছাগল পাললে কিন্তু আপনার 1 লাখ টাকা আসবে লাগছে। 10টা ছাগল পাললে বোধ আপনার 2 লাখ টাকা। এটা কিন্তু আমি সর্বনিম্ন রেট ধরলাম, ঠিক আছে, বাচ্চার রেট। তাহলে আপনার হলাম 20টা ছাগল পাললে বোধে তার কিন্তু আপনার হলাম 2 লাখ টাকা কিন্তু ইনকাম করা সম্ভব। এটা তো রানা ভাই আপনার মৌখিক হিসাব, বাস্তবতা কিন্তু অন্য কথা বলে। যদি আপনার ছাগল মারা যায় সেক্ষেত্রে আপনার কি হবে? মারা ভাই ঠিক আছে, আপনি বললাম কি ছাগল দুটি ঠিক মতন পিপিআরে ভ্যাকসিন দেওয়া থাকে, বা আপনার হলাম আপনার পিপিআর ডাইমেন্ড পিপিআরে ভ্যাকসিন দেওয়া থাকলে বোধে ছাগল ভাই মারা যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আমি এখন তো এরকম ভাবে পেলাম পাইনি। ঠান্ডায় কি অসুবিধা না ভাই, এই ঠান্ডায় আমার এই যে এত ঠান্ডা গেল, ঠিক আছে, আমি ঠান্ডায় মনে হয় ছাগলটা আমি একটা ভাই ঠান্ডার সুতলাম খাওয়াই নাকি আমি। ছাগল আপনার মেন হলাম পিপিআর আর হলাম কৃমিনাশক, এই দুইটা আপনার মুক্ত রাখবেন, ছাগলের কোনো রোগ হবে না। কতদিন পর পর এই ওষুধগুলো ভ্যাকসিনগুলো দেন? আপনার ভ্যাকসিন পিপিআরে যেমন আপনার বছরে 2 বার দেই। কৃমির ওষুধটা আপনার প্রথম ডোজটা যেমন বাচ্চা হওয়ার মোটামুটি 20 থেকে 25 দিনের মাথায় খাওয়াই দেই। তারপর আবার মনে করেন হলাম আবার বুস্টার ডোজ মনে করেন 21 দিন পর আবার খাওয়াই দেই। এই কৃমি মুক্ত করলে বোধে ছাগলের কোনো রোগ হবে না, ঠান্ডাও হবে না। না না, ঠান্ডা আসলে তো ভাই ছাগলের মনে এখন শীতের দিনে ঠান্ডা তো ভাই হলো নিজের কাছে। আপনি ঘরে দিকে আমরা দেখেন আপনি ঘরের ভিতরে মোটামুটি কিছু আপনি হলো শীতের দিনে খের বিছাই দেই, খের বিছাই দিয়া ছাগল রাখি, ঠিক আছে, আমাদের ছাগল ইনশাল্লাহ কোনো আপনার সমস্যা হয় না। আচ্ছা, আপনার খাবারের প্রসঙ্গ আসলো, আপনি বললেন যে খাবার ওইরকম ভাবে খুব বেশি একটা খায় না, কিন্তু কিনে যদি খাবার খাওয়ানো হয় আসলে ভাই ছাগলের আপনার আমরা দেখলাম ছাগলের ভাই আপনার ছাগলের আপনার মেন হলাম ঘাস। এখন যার নাকি পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে তারই ভাই ফার্ম করা, আর ঘাস না থাকলে বোধ ভাই ফার্ম করলে বোধ ভাই লস হবে। আপনার লোক দানাদার খাবার দিল, আমরা দেখলাম দানাদার খাবার আপনি দিলাম, এক টাইম খাওয়াইলাম, এটা তো ভাই কোনো হামুরি কোনো খরচ নাই। এই জায়গায় কত আপনি এতটি ছাগল আপনি সর্বোচ্চ 3 কেজি খাওয়ান দিছি। 3 কেজি খাওয়ানোর দাম হলাম 120 টাকা। 3 কেজি খাওয়ানোর দাম হলাম 120 টাকা। তাহলে 120 টাকা হলে বোধ আপনি মাসে কয় টাকা হইলো? মাসে হলো আপনি হলাম 3600 টাকা। 3600 টাকার খাওয়ান খাইবে লাগছে আপনার এতটি ছাগলে, এটা তো আহামরি কিছু না। আর ঘাস যদি আর আপনার ঘাস খাওয়াই দেখে তো ভাই 3600 টাকার খাওয়ান খাওয়ালাম, ঘাস না খাওয়ালে তো ভাই জায়গায় কমসে কম আপনি 20,000 টাকা দাম তার খাওয়ান লাগতো। ঘাসের কত টাকা যাচ্ছে আপনার মাসে? ঘাস তো আমার ভাই সম্পূর্ণ আমার ক্ষেতের ঘাস, ঠিক আছে, এটা আমরা তো কিনা খাওয়াই না ভাই, ঠিক আছে। কি কি জাতের ঘাস? ঘাস আপনার হলাম জারা ঘাস আছে, পাকসম ঘাস আছে, তারপরে আপনার হলাম অজানা ঘাস আছে, রেড পাকসম আছে, তারপরে আপনার জার্মান হোয়াইট আছে, এই বিভিন্ন ধরনের ঘাস আছে, ঘাস খাওয়াই। এটা 2 টাইম দিচ্ছেন? ঘাস আপনি সারাদিনই খাওয়াই, 3 বার 4 বার খাওয়াই, ঘাস খাওয়াই নিজের জমিতেই? হ্যাঁ, নিজের জমি থেকে। তাহলে তো আপনার মানে ঘাসের জন্য ছাগলের আলাদা কোনো টেনশন না ভাই, এই জন্য ভাই ছাগল যারাই পালন করবে, ঠিক আছে, তাদের ভাই মেন হলাম ঘাস, ঠিক আছে। ঘাস ছাড়া দেখা গেছে আপনি ছাগল পাললে বোধহয় তাদেরই আপনি লস হবে। হাটে থেকে দেখা গেছে অনেকজনের নতুন, তারা এখন তো এমনি কিছু আপনার বুঝে না, দেখা গেছে হাটে থেকে ছাগল কিনলে বোধহয় তাদের মনে করেন 10,000 টাকাতে ছাগল কিনলে তাদের মনে করেন বাঁচাতে গেলে বা 4-5 হাজার টাকা ট্রিটমেন্ট আপনার চলে যায়। দেখা গেছে একটা ডাক্তার আনলে বোধহয় কমসে কম হলাম 1,000 টাকা তোলাম লাগবে। 1,000 টাকার কমে একটা ডাক্তার আপনার হলাম আসবে না। এই ক্ষেত্রে মনে করেন 5 দিন 4 দিন আইলে বোধহয় ডাক্তারি টাকা নিয়ে যাবো 4-5 হাজার টাকা। এই ক্ষেত্রে মনে করেন তারপর আপনি পিপিআর হইলে বোধহয় ছাগল যেন বাঁচবে তাও কোনো গ্যারান্টি কিন্তু নাই। তাই আপনি ফার্ম থেকে নিলে বোধহয় 100% শিওর ছাগল পাবে, ছাগল ভালো থাকবে, ছাগল মারা যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, ঠিক আছে। এই ক্ষেত্রে আপনার লস হবে না। অনেকজনে দেখা গেছে আপনি এরকম মনে করেন মাতবাড়ি করে ছাগল ফাঁকে থেকে কিনা আনলে বোধহয় ভাই মরে গেল তো ভাই সবই লস, বাঁচা থাকলে তার কোনো সমস্যা নাই, ঠিক আছে। আচ্ছা, এরকম ভাবে যারা নাকি ফার্ম করবে তারা যে কোনো ফার্ম থেকে ছাগল সংগ্রহ করে নিলে ভাই লসের কিছু নাই ভাই এই জায়গায়। আচ্ছা রানা ভাই, আপনি বলছেন যে মানে খামার থেকে ছাগল নেওয়ার জন্য, অনেকে তো বলে যে খামারিরা ছাগল বেচার জন্য এই কথাবার্তা বলে, কারণ যে ছাগলটা খামার থেকে নিব সেই ছাগলটা যদি আমি হাট থেকে নেই আমি এর থেকে আরো 3-4 হাজার টাকা কমে পাই, এগুলো অনেকে বলে। এই জিনিসটা আসলে আপনি কিভাবে দেখেন? হ্যাঁ, ওইটা আপনি ঠিক আছে, হয়তো আপনার ফার্ম থেকে নিলে ভাই বেশি টাকাতে নিতেই হবে। আমার কাছ থেকে নিল ভাই আমি ভাই কম দামে ভাই ছাগল ভাই বিক্রি করলাম, ঠিক আছে, না করবো না, ঠিক আছে। 100% পিওর ছাগল পাইবো, আমি ভাই কম দামে ছাগল পাইলাম বেচুম না। আমি যে পরশু দিন ছাগল বিক্রি করছি আপনার 8টা ছাগল, 1,60,000 টাকা, 20,000 টাকা পার পিস। কোথায় বিক্রি করছেন? এটা বিক্রি করছি আপনার বরগুনা। আচ্ছা, বরগুনা থেকে, ঠিক আছে, নিয়ে গেছে 20টা আপনার 8টা ছাগল 1,60,000 টাকা দিয়ে, পার পিস 20,000 টাকা। ছাগল মনে করেন এই যেরকম মনে করেন করো ছাগল, যেরকম করো ছাগল এই যেগুলি
এরকম বড় করস ছাগল হবে। এগুলো কত করে বিক্রি করছেন? এগুলো বিক্রি করছি 20,000 টাকা পিস। 20,000 টাকা। হ্যাঁ, এই সাইজেরই প্রায়? এই সাইজের, হ্যাঁ। তো একটু আপনার 19-20 হবে, ঠিক আছে, এরকমই আর কি মিলাই দিলে। বয়স কেমন এটা? এটা আপনার 4 দাঁত। এটা 4 দাঁত। 4 দাঁত 20,000 টাকা করে বিক্রি করছেন। হ্যাঁ। তো এই ছাগল যদি আপনার কেউ হাট থেকে কিনতে যায়, সে কত টাকা দিয়ে কিনতে পারবে? হাটের ভাই শুনেন, আসলে এগুলো আপনার হাটের ছাগল দেখা গেছে, আমাদের ছাগল যদি কোনো সমস্যা হয় ওই ছাগলই আমরা হাটে নিয়ে ভাইলাম বিক্রি করি, ঠিক আছে। দেখা গেছে আপনি বিক্রি করেন, সমস্যা হইলে বোধ বিক্রি করেন না। সুস্থ ছাগল আমরা ভাই হাটে নিয়ে কোনো ছাগল ভাই বিক্রি করি। এটা কেন? মানে যদি হাটে নিয়ে খামারিরা ছাগল বিক্রি না করে, তাহলে এই ছাগল শুধুমাত্র খামার থেকে বিক্রি করার যে মন মানসিকতা যারা নতুন রয়েছে বা নতুন যারা খামার করবে, ভাই আপনি যদি কিছু মনে না করেন, এটা তাদের যদি এই ধরনের মন মানসিকতা আপনার মাথায় এফেক্ট করে যে আমরা হাটে নিব না, শুধুমাত্র খামার থেকে বিক্রি করব, যদি সেক্ষেত্রে খামার থেকে বিক্রি না হয়, তাহলে কি আপনার কি মনে হয় না যে না, এটা তো আপনার আমি বাচ্চার রেট বললাম, সবাই যেন খামার থেকে বিক্রি করবে তা তো না। আচ্ছা, যেমন আপনি বাচ্চার রেট আপনার রেট বললাম, বাচ্চা আপনি ঠিক আছে সর্বনিম্ন 5,000 টাকা ধরলাম। বাচ্চাটা যখন নাকি আপনার দুধ ছাড়বে তখন আপনি 5,000 টাকা ভাই আমি আপনার কাছে বাচ্চা ভাই বিক্রি করবো না, কমসে কম 7 থেকে 8,000 টাকা করে আপনার বাচ্চা বিক্রি করবো। তো 5,000 টাকা আপনি বাচ্চা বিক্রি করলে বোধ ভাই আনলাম একটা ছাগল থেকে 14 মাসে আপনি 20,000 টাকা আসবে লাগছে। আচ্ছা, মানে যুক্তিটা হচ্ছে এইভাবে আপনি হাটে নিয়ে বিক্রি করেন, কোনো সমস্যা নাই, বাচ্চা বিক্রি করবেন হাটে নিয়ে, ঠিক আছে, সমস্যা নাই। আর যারা নাকি প্রথম ফার্ম দিবে তারা তো আর মনে করেন বড় ছাগল বিক্রি করবে না, বড় ছাগল বিক্রি করবে না, বা পর্যাপ্ত পরিমাণ বাচ্চা তাদের হলাম হবেও না, ঠিক আছে। দেখা গেছে আপনি অনেকজনে 5টা ছাগল নিয়ে বা 10টা ছাগল নিয়ে 20টা ছাগল নিয়ে আপনি শুরু করবে, তাদের মনে করেন দেখা গেছে এই মাসে কিছু টাকার প্রয়োজন, 5টা ছাগল হলাম বিক্রি করলো, বাচ্চা বিক্রি করলো, হাটে নিয়ে বিক্রি করলো, সমস্যা নাই। আচ্ছা ভাই, নতুন খামারিদের জন্য আপনার আসলে কি বার্তা থাকবে, মানে ভবিষ্যতে যেন তাদের লস না হয় বা তারা যেন খুব ভালো মতো, আপনি যেমন 5 বছর যাবত খামার করে আসছেন আলহামদুলিল্লাহ সফলতার সাথে, সেই অভিজ্ঞতা থেকে তাদের জন্য কি পরামর্শ থাকবে আপনার? তারা আপনি ঠিক আছে ছাগল করলে পদে আপনি রলাম কমসে কম 2 থেকে 2.5 মাস আগে ঘাস করতে হবে। ঘাস করার পরে পর্যাপ্ত পরিমাণ ঘাস হইলে পদে তারপর যে কোনো একটা ফার্ম থেকে ছাগল নেবে, নিয়ে শুরু করলে পদে আপনি তাদের কোনো লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। মানে আগে জানতে হবে, জানতে হবে, ছাগল দেখতে হবে, ঠিক আছে, দেখে তার একটু একবারে যেন ভাই নতুন হইলে পদে ঠিক আছে আপনি ফট করে এসে যেন খামার দিব তা কিন্তু চলবে না। বা বিভিন্ন ফার্মে যাই দেখলো যে ছাগলের ভাই আসলে কি কি রোগ বা কি কি হয়, বা যে কোনো এক ডাক্তার সাথে আপনি পরামর্শ করলো, বা যে কোনো জায়গায় ট্রেনিং নিল, ট্রেনিং নিয়ে আপনি শুরু করলে বোধে কোনো সমস্যা নাই। এখন বা একটা ফার্মে একটা ডাক্তার আনলে বোধে পেলাম 1,000 টাকা 1,500 টাকা খরচ লাগে। যেমন আমি ভাই 4 বছর ধরে ফার্মে কোনো ডাক্তারই আনি না, আমার ভাই 10 টাকা হলাম খরচ নাই, আমি নিজেই ট্রিটমেন্ট করি, নিজেই সব কিছু করি, নিজেই আপনার দেখাশোনা করি, ঠিক আছে। কাজ করা যেটা আমার এই জায়গায় আপনার লোক আছে, ঠিক আছে, তারা শুধু আপনার কাজ করে, ছাগলের ট্রিটমেন্ট এইগুলো আমি সম্পূর্ণ আমি নিজে করি। তো এরকম আপনি জানতে হবে, যাই না সাইডে ফার্ম দিলে পথে তাদের কোনো সমস্যা নেই, লস হওয়ার কোনো সম্ভাবনা নেই। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আমার গুরুত্বপূর্ণ বিষয় জানলাম আপনার কাছ থেকে, এবং আমার মনে হয় যে আমাদের সাথে যুক্ত ছিলেন আপনাদেরও আসলে এই সম্পর্কে একটা ধারণা আমরা দেওয়ার চেষ্টা করেছি, এবং ভাইকে কিন্তু আমরা আজকে সচরাচর খামারিদের এই ধরনের কোশ্চেন আমরা করে থাকি না, আজকে কিন্তু ভাইকে সেগুলো আমরা করার চেষ্টা করেছি। একদমই ভাইও আমাদের খুব সুন্দর মতো বোঝানোর চেষ্টা করেছে এই ছাগল পালন সম্পর্কে, শুধুমাত্র আপনাদের জন্য। কারণ যারা নতুন রয়েছেন, যারা এই ছাগল পালন করতে চাচ্ছেন, একদম শুধুমাত্র একজনে লাখ লাখ টাকা আয় করছে, সেই ধরনের জিনিসগুলো দেখে যেন হুমড়ি খেয়ে আমরা আসলে কেউ না পড়ি, সেগুলো কিন্তু বোঝানোর আমরা চেষ্টা করেছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ।